আসসালামু আলাইকুম। এই রমজান মাসে আপনি যদি কম্পিউটার ভিশন থেকে যে কোনো বাজারে একটা পিসি বিল করেন, আপনার জন্য কিন্তু একটা কনফার্ম গিফটের ব্যবস্থা আছে। আর একটা কথা বলে নেই, আপনি এই পিসি বিল করার সময় অবশ্যই বার্গেনিং করে কিনবেন। আমাদের কাছে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট তো অবশ্যই দিব। এটার সাথে এই গিফটের কোনো সম্পর্ক নাই, জাস্ট পিসি বিল করলেই আপনি একটা এই গিফট নিয়ে যাবেন। কী কী থাকছে? রমজান মাসের যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলোই থাকবে। একটু বুন্দি আছে, তারপর হচ্ছে খেজুর আছে, এছাড়া যা যা দরকার মোটামুটি সব কিছু কিন্তু এখানে আছে। তো আমার মনে হয় রমজান মাসে আপনি আপনার কষ্টের টাকায় সেরা পিসিটি বিল করুন কম্পিউটার ভিশনে এবং বুঝে নিন আপনার কাঙ্ক্ষিত গিফট।